My dear students, welcome to our today's online class. In the last few classes, we are continuing our discussion on sentence connector. I think you already have learned about some rules and some uses of sentence connector to solve and your board questions, to solve different questions, to use the sentence connector in different situations. I think you will be able to make the best use of the sentence connector. Today I'm gonna discuss on some more rules of sentence connector. At the very beginning, the rule 1, the use of actually, in fact, indeed, after all, naturally. You know, I think you are very much familiar with this sentence connector, because whenever we write anything in English, that time we have to use the sentence connector, because without this sentence connector, actually you will not be able to make sentences whenever there will be the coherence, that there are some links with the sentences. If you want to link the sentences in a better manner, that time you have to use the sentence connector. So what's the use of actually, in fact, indeed, after all, naturally? Yeah, so আমরা জানি যে অ্যাকচুয়ালি অর্থ হচ্ছে প্রকৃতপক্ষে। আমরা যখন প্রকৃতপক্ষে বলি, হ্যাঁ, এগুলো সবগুলো এখানে আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি, ইউজ করতে। ইউ ক্যান ইউজ actually any one of these sentence connectors whenever you think that the meaning of your given sentence is actually matched with this sentence connector. That time you have to use that, like that. Here is given one example, actually. Yeah, so আমরা যখন প্রকৃতপক্ষে কথাটা যখন আসে তখন আমরা এটা ব্যবহার করি। এখানে আমাদের ব্যবহার দেওয়া আছে, এই সবগুলোর অর্থই হচ্ছে প্রকৃতপক্ষে। আমরা যখন প্রকৃতপক্ষে ব্যবহার করি, প্রকৃত কারণ উদ্ঘাটনে এগুলো ব্যবহৃত হয়। আমরা এখানে যে এক্সাম্পলটা দেওয়া আছে সেটা আমরা দেখি। আই থট হি ইজ আ গুড ম্যান। আমি চিন্তা করেছিলাম, থিঙ্কের পাস্ট ফর্ম হচ্ছে থট। আমি চিন্তা করেছিলাম হি ইজ আ গুড ম্যান, তিনি একজন ভালো মানুষ। অ্যাকচুয়ালি হি ইজ আ লায়ার, তিনি একজন মিথ্যাবাদী। তাহলে এই যে প্রকৃতপক্ষে এরকম, তাহলে আমরা এখানে অ্যাকচুয়ালি ব্যবহার, এখানে আমরা অনেক সময় দেখি যে স্টুডেন্টরা যে সবাইকে যে অ্যাকচুয়ালি ব্যবহার করতে হবে এরকম কোনো কথা নেই, যে কেউ অ্যাকচুয়ালি ইউজ করতে পারে, কেউ ইনফ্যাক্ট অথবা ইনডিড অথবা আফটার অল অথবা ন্যাচারালি, এখানে যে কোনো একটি ইউজ করতে পারে। এরপরে আমরা রুল 2-তে, যেমন এই দুটো কিন্তু আমাদের খুব পরিচিত সেন্টেন্স কানেক্টর, আমরা সবসময় ইউজ করি, যে সামটাইমস, ইউজুয়ালি, এই সেন্টেন্স কানেক্টরগুলো আমরা ব্যবহার করি, যে মাঝে মাঝে হয় এমন ঘটনা বোঝাতে এই সেন্টেন্স কানেক্টরগুলো আমরা ব্যবহার করি। অ্যাকচুয়ালি যে উইদাউট দিস সেন্টেন্স কানেক্টর ইউ নেভার বি এবল টু মেক সেন্টেন্সেস। ইউ মাস্ট হ্যাভ টু ইউজ দিস সেন্টেন্স কানেক্টরস। তো সেখানে আমরা যদি এক্সাম্পল দেখি, তাহলে আমরা দেখতে পাই যে সামটাইমস, মাঝে আই উইশ টু ওয়াচ হরর মুভি। হ্যাঁ, সামটাইমস আমি কি ইচ্ছা করি, আমি ইচ্ছা করি টু ওয়াচ, দেখতে একটা হরর মুভি। হ্যাঁ, যেগুলোতে কি আছে, যে হরর, ভয়, হ্যাঁ, ভয় আছে, এই ধরনের মুভিগুলো, হরর মুভিগুলো আমি দেখার ইচ্ছা পোষণ করি। এটা তো এরপরে আমরা আরো কিছু সেন্টেন্স কানেক্টর এখানে দেখব, যেগুলোর ব্যবহারগুলো যেমন আছে রুল 3-তে, বিসাইডস। এটা আমরা সবসময় ইউজ করি, তোমরা জানো। বিসাইডস, অ্যাপার্ট ফ্রম দিস, নট অনলি দ্যাট, এই সেন্টেন্স কানেক্টরগুলো আমরা ব্যবহার করি। যেমন এর ব্যবহার হচ্ছে অতিরিক্ত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। অতিরিক্ত, যেমন এখানে এক্সাম্পল আছে, হি লস্ট, যে বিসাইডস, আমরা অতিরিক্ত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার ক্ষেত্রে আমরা অতিরিক্ত, এখানে দুটো বিষয়, একটা হচ্ছে অতিরিক্ত আর একটা হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য। আমরা যখন কোনো একটি কথা বলি, এই কথার পরে যখন আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলতে যাই, তখন আমরা এইগুলো, এই সেন্টেন্স কানেক্টরগুলো ব্যবহার করি। যেমন এক্সাম্পল আছে, হি লস্ট হিজ ওয়ালেট, হ্যাঁ, অর্থাৎ মানি ব্যাগ আর কি, তিনি তার মানি ব্যাগটা হারিয়েছেন ইন দ্য ট্রেড ফেয়ার, হ্যাঁ, বাণিজ্য মেলায় তিনি তার মানি ব্যাগ বা টাকার ব্যাগটি হারিয়েছেন। বিসাইডস, তাছাড়া হি লস্ট হিজ স্মার্টফোন টু, হ্যাঁ, তিনি ওনার মোবাইল ফোনটিও হারিয়েছেন। এই যে বিসাইডস, তাছাড়া, তাহলে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেয়া হচ্ছে। তাহলে এখানে আমরা বিসাইডস ব্যবহার করতে পারি, অথবা অ্যাপার্ট ফ্রম দিস, এছাড়াও, নট অনলি দ্যাট, মানে শুধু এটা নয়,
হ্যাঁ, এটা আমরা যদি এখানে ব্যবহার করি, যেমন হি লস্ট হিজ ওয়ালেট ইন দ্য ট্রেড ফেয়ার, নট অনলি দ্যাট, শুধু তাই নয়, হি লস্ট হিজ স্মার্টফোন টু, হ্যাঁ, তিনি ওনার মোবাইল ফোনটিও সেখানে হারিয়েছেন। তাহলে এই যে অতিরিক্ত গুরুত্বপূর্ণ তথ্য, তোমরা যখন এক্সামে এই যে গ্যাপ ফিল আপ করতে যাবে তখন খেয়াল করবে যে সেন্টেন্সগুলো দেওয়া আছে ওখানে, ওই সেন্টেন্সের মিনিংয়ের সাথে মিলিয়ে উপযুক্ত সেন্টেন্স কানেক্টরটি ইউজ করা। ইউ হ্যাভ টু ইউজ দ্য সুইটেবল সেন্টেন্স কানেক্টর ফর দ্য গ্যাপ ফিলিংস। এখানে আমাদের তখন সেটা ব্যবহার করতে হবে। এরপরে যেমন রুল 4, the moreover however, today actually I have tried to bring the sentence connector actually which you have to use more and more. Most of the cases you have to use these sentence connectors like that rule 4, moreover, অধিকন্তু or however, যাই হোক। তাহলে সেটার ব্যবহারটা হচ্ছে কিরকম, যে অতিরিক্ত তথ্য যা না হলেও চলতো বোঝাতে এই সেন্টেন্স কানেক্টর ব্যবহৃত হয়। যেমন উই আর ফন্ট অফ পিজা, হ্যাঁ, আমরা এই যে ফন্টের পরে আমরা যেন প্রিপোজিশন অফ হয়, তো আমরা কি করি, পিজা পছন্দ করি। হাউএভার, হ্যাঁ, হাউএভার অর মোর ওভার উই আর স্যাটিসফাইড অফ হ্যাভিং বার্গার, হ্যাঁ, বার্গার পেয়েও আমরা কি সন্তুষ্ট। তাহলে এটা হচ্ছে একটা অতিরিক্ত তথ্য যা না হলেও চলতো এরকম ক্ষেত্রে। আর উপরেরটা ছিল হচ্ছে অতিরিক্ত তথ্য কিন্তু গুরুত্বপূর্ণ, দুটোর মধ্যে কিন্তু একটু ডিফারেন্স আছে। এরপরে রুল 5 আমরা দেখি, অন দ্য আন্ডার হ্যান্ড আর অন দ্য কন্ট্রারি খুব বেশি ইউজ হয় এই সেন্টেন্স কানেক্টরগুলো। যেমন বিপরীত পক্ষে, আমরা যখন কোনো কথা বলতে যাই বিপরীত পক্ষে বা বিপরীত দিকে, তখন এই সেন্টেন্স কানেক্টরগুলো আমরা ব্যবহার করি। যেমন মেসি স্কোর, এখানে এক্সাম্পল আছে, মেসি স্কোর 3 গোলস, মেসি 3টি গোল করেছিলেন। অন দ্য আদার হ্যান্ড, অন্যদিকে, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, আমরা এসব ক্ষেত্রে অন্যদিকে। ডিমারিয়া স্কোর 2 গোলস, ডিমারিয়া 2টি গোল করেছিলেন ফুটবল খেলায়, এই যে একটা কথা এখানে বলা আছে। তাহলে অন দ্য আদার হ্যান্ড অন্যদিকে, হ্যাঁ, বা বিপরীত পক্ষে হতে এটা ব্যবহৃত হয়েছে। So, my dear students, so you have to learn the rules of sentence connector. Today I have given you 5 more rules on sentence connectors. তো তোমাদের এই জন্য হোমওয়ার্ক হিসেবে এই সেন্টেন্স কানেক্টর রুলসগুলো থাকবে। আসলে আজকে যে রুলসগুলো পড়িয়েছি সেগুলো তো থাকবেই, এছাড়াও বিগত ক্লাসগুলোতে আমি বিগত 3টি বা 4টি ক্লাসে সেন্টেন্স কানেক্টর নিয়ে আলোচনা করছি। তো যে রুলসগুলো ইতোমধ্যেই তোমরা পড়েছো সেই রুলসগুলো দেখবে। অ্যাকচুয়ালি ইউ হ্যাভ টু লার্ন অল দ্য রুলস অফ সেন্টেন্স কানেক্টর। ইউ হ্যাভ টু বি ভেরি মাচ অ্যাটেন্টিভ টু লার্ন দ্য রুলস অফ সেন্টেন্স কানেক্টর। তো বিগত ক্লাসের রুলসগুলো তোমরা দেখবে, আজকে যেগুলো আমরা পড়েছি ওই রুলসগুলো তোমরা দেখবে। আশা করি গ্রাজুয়ালি তোমরা ইমপ্রুভ করবে, সেন্টেন্স কানেক্টর রুলসগুলো ব্যবহার করবে। আজকে আরও একটি হোমওয়ার্ক থাকছে, সেটা হচ্ছে রাইটিং প্যারাগ্রাফ। আমাদের রাইটিং পার্টটা কিন্তু পাশাপাশি আমরা পড়ে রাখবো, না হয় কিন্তু এই পড়াগুলো হয়তো আমাদের শেষ হবে না। আমরা রুলস পড়লাম, পাশাপাশি সেকেন্ড পেপারে আমাদের যে রাইটিং পার্ট যেটা আছে ওই রাইটিং পার্ট 40 মার্কস তো আমাদের কন্টিনিউ করতে হবে। তো সেখানে প্যারাগ্রাফের মধ্যে আমাদের এক ধরনের প্যারাগ্রাফ হচ্ছে কম্প্যারিজন এন্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ। হ্যাঁ, এই প্যারাগ্রাফগুলো, হ্যাঁ, তুলনামূলক প্যারাগ্রাফ, যেগুলো দুটো বিষয়। যেমন একটা আজকের টপিকটা হচ্ছে অনলাইন ক্লাসেস এন্ড ট্রেডিশনাল ক্লাসেস। এই টপিকের উপর তোমরা প্যারাগ্রাফটি শিখবে, অনলাইন ক্লাসেস এন্ড ট্রেডিশনাল ক্লাসেস। আমরা এই যে আমাদের এই কোভিড-19 সিচুয়েশনে আমাদের যে অনলাইন ক্লাসগুলো চলছে ওই কোভিড প্যান্ডেমিকে, আবার আমাদের যে ট্রেডিশনাল ক্লাসগুলো যেগুলো আমরা আমাদের ক্লাসরুমে হয়, আমাদের এই বন্ধের পূর্বেও যে ক্লাসগুলো, অর্থাৎ সাধারণত আমরা যেগুলো ট্রেডিশনাল ক্লাস আমাদের, যেগুলো ক্লাসরুমে আমরা সরাসরি ফেস টু ফেস যে ক্লাসগুলো হয় এগুলো হচ্ছে ট্রেডিশনাল ক্লাস। আর অনলাইন ক্লাস হচ্ছে যে এখন অনলাইনের মাধ্যমে যে ক্লাসগুলো হচ্ছে অনলাইন ক্লাসেস। তো এই দুই ধরনের ক্লাসের মধ্যে একটা তুলনামূলক ব্যাপার, সেটার উপর একটা প্যারাগ্রাফ খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য তো অনলাইন ক্লাসেস অ্যান্ড ট্রেডিশনাল ক্লাসেস তোমরা এই প্যারাগ্রাফটি পড়বে। পড়ার সময় অবশ্যই বুঝে পড়ার চেষ্টা করবে। ওখানে যে ওয়ার্ড মিনিংগুলো থাকবে, নিউ ওয়ার্ডস, এগুলো তোমাদেরকে অর্থ বুঝে পড়বে, লাইনের অর্থগুলো বোঝার চেষ্টা করবে। কারণ না বুঝে মুখস্থ করলে খুব একটা কিন্তু লাভ হবে না, তোমাদের এগুলো মনে থাকবে না, কিছুদিন পর আবার ভুলে যাবে। আর নতুন যে ওয়ার্ডগুলো শিখবে সেগুলো পরবর্তীতে বিভিন্ন ক্ষেত্রে ইউজ করতে পারবে। এই জন্য অবশ্যই প্যারাগ্রাফটি বুঝে পড়বে।
খুবই গুরুত্বপূর্ণ নেক্সট এক্সামের জন্য। সো এটা হচ্ছে তোমাদের। সো মাই ডিয়ার স্টুডেন্ট, দ্যাটস অল ফর টুডে। থ্যাংক ইউ ভেরি মাচ for attending the class, and stay home, stay safe.